Audio Jungle. হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি চলে আসলাম ভালোবাসার ধামরাইতে। আমরা এখন নৌকা রাইড দিতে যাব। তো সাথে থাকুন আমাদের সাথে। আমরা ফ্যামিলিতে সবাইকে নিয়ে চলে আসলাম রাইড দেওয়ার জন্য ভালোবাসার ধামরাইতে। যান এই যে আমরা সবাই রেডি ওঠার জন্যে। চলুন। এখানে অনেক বানর দেখা যাচ্ছে। উঠে দাও। হ্যাঁ, আমরা সবাই উঠে যাচ্ছি অলরেডি। ওঠা একজন উঠলেই তো হলো। আমরা সবাই উঠতেছি অলরেডি। উঠো। আমরা অলরেডি উঠে গেলাম। কোন দিকে যাচ্ছে বলতে পারছি না, চালাইতে আছি। আপনি এই যে আরে চালাতে থাকেন, যে জায়গায় যান থামে। কথা বলছো তুমি? ও দেখো হাই বলে না, নগদ শেষ। কোনো কিনারে যা নাকি এই যে আমরা এখন নদীর উপরে। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই।